বাংলাদেশ সেনাবাহিনী সমন্বিত যে দলটি তুরস্কে এসেছেন তারা পর 4টি লাশ উদ্ধার করেছেন। পাশাপাশি অপরদিকে আরেকটি ইউনিট যারা রয়েছেন যুক্তরাজ্য এবং চীনের ইউনিট, তারা হয়তো বা একজনকে জীবিত উদ্ধারের জন্য কাজ করে যাচ্ছেন সকাল থেকে এবং বেশ সতর্কতার সাথে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তিনি জানিয়েছেন এখনো পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে 8,000 অধিক মানুষকে জীবিত উদ্ধার করা হয়েছে। আসলে বিপর্যয় কাকে বলে সেটি তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে না আসলে বোঝা যাবে না। খাদ্য সংকট, মানবিক সংকট, বিদ্যুৎ সংকট, পানি কোনো কিছুই নেই মাথা গোঁজার ঠাইটুকু। লাখো লাখো মানুষ আশ্রয় নিয়েছে খোলা আকাশের নিচে। অনেক সন্তান পুরো পরিবারকে হারিয়ে এতিম হয়ে গেছে। এমন লাখো লাখো মানুষ এখন বেশ কষ্টের মধ্যে দিন যাপন করছেন। প্রতিদিনই কিন্তু সময়ের সাথে বাড়ছে লাশের মিছিল, জীবিত উদ্ধারের আশা সেটি কিন্তু ক্ষীণ হয়ে আসছে। তবে সময়ের সাথে জীবিত উদ্ধার হওয়ার যে আশা সেটি খুবই ক্ষীণ, কেননা খুবই প্রতিকূল আবহাওয়া, ঠান্ডার মধ্যে এই ধ্বংসস্তূপের নিচে খাদ্যবিহীন বেঁচে থাকাটা প্রায় অসম্ভব বলে মনে করছেন অনেকে। তবে অলৌকিক বলেও কিছু কথা রয়েছে, সেই অলৌকিকতার জন্যই কিন্তু এখনো জীবিত উদ্ধারের খবর পাচ্ছি আমরা।